হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু সহজ রান্নাবান্না। আজ তৈরি করছি ভাজা পিঠে। তাহলে চলো দেখে নাও। শাক, আলু আর নতুন আলুকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর অল্প একটু ময়দা, চাল গুঁড়ি আর চাচ্ছি দিয়ে ভালোভাবে ওটাকে মেখে নিচ্ছি। তারপর যেরকম শেপ দেবে তোমরা সেরকম শেপ দিতে পারো। আমরা লম্বা ল্যাংচা টাইপের শেপ দিয়েছি। তারপর সাদা তেলের মধ্যে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে সবগুলো। দেখো, দুটো দিলাম, তিনটে। এবার যেরকম তেল বা যেরকম তোমাদের ধরবে সেরকম দেবে, যাতে ভেঙে না যায়। বেশি তেল থাকলে বেশি দেবে আর কম তেল থাকলে কম দেবে, কারণ কম তেল আর বেশি পিঠে দিলে ওটা ভেঙে যেতে পারে। দেখো, এবার উল্টে নিচ্ছি যাতে চারিদিকটা ভালোভাবে ভাজা হয়। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এগুলো রসে ফেলার জন্য আমাদের রস করতে হবে। তার মধ্যে খেজুরের গুড় দিতে হচ্ছে, তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচকে গুঁড়ো করে দিয়ে দেবে। তারপর রসটা ফুটে যাবে, তারপর এগুলো ঢেলে দেবে, যাতে রস যাতে চেটচেটে যে একটা ভাব হয় ওটা হয়ে গেলে তারপর পিঠেগুলো ঢেলে দেবে। তাহলেই কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে।